আমরা সবাই জানি বাঘ এবং কুমির প্রাকৃতিকভাবে কি রঙে আসে। তবে আপনি কি কখনো সাদা কুমির বা কালো বাঘ দেখেছেন, অথবা একটি কমলা রঙের বাদুর, কিংবা একটি খাঁটি কালো হরিণ? তো স্বাগতম বঙ্গ টিভি বাংলার আরেকটি মন ছুঁয়ে যাওয়া পর্বে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে ক্যামেরায় ধরা পড়া এমন কিছু প্রাণী দেখাবো যা আপনি আগে কখনোই দেখেননি। তাহলে চলুন শুরু করা যাক এই ব্ল্যাক বেঙ্গল টাইগার দিয়ে। বন্ধুরা, আমরা টাইগারের মতো প্রাণীদের কিছু বিরল রঙের বৈচিত্র্য দেখাতে যাচ্ছি। ঠিক যেমন এখানে সাদা বেঙ্গল টাইগার রয়েছে, তেমনই ব্ল্যাক বেঙ্গল টাইগারও রয়েছে। তবে আপনি হয়তোবা জানেন এটিকে নিরপেক্ষতার জীবনের আনার উপায় ছিল। তবে এই কালো বাঘগুলি, যেগুলো 1973 সালে ভারতে কেরালা প্রদেশের দক্ষিণ পশ্চিমে একজন শিল্পী জেমস ফুবার্স দেখেছিলেন, যিনি খাঁটি কালো স্টেই পলা একটি বাঘের পেন্টিং তৈরি করেছিলেন, যা দুঃখজনকভাবে কয়েক মাস পরে চোখ শিকারীদের দ্বারা গুলি করা হয়েছিল এবং এটিকে সত্যিকারে মেলানিস্টিক বাঘ বলা হয়েছিল। তবে সাধারণ কালো বাঘগুলি সত্যি মেলানিস্টিক নয়, কিন্তু ছদ্ম মেলানিস্টিক বাঘ। যখন ছদ্ম মেলানিজম ঘটে তখন বাঘের ঘন কালো ডোরাকাটা থাকে, যা তাদের হালকা কমলা রঙের কোটের ওপর ফিউজ করে। তবে এই অপ্রত্যাশিত কালো বাঘগুলি এখন সাধারণ প্রজননের কারণে সাদা বাঘের বিপরীতে কালো বাঘগুলিকে সাধারণ কমলা বাঘের চেয়ে ছোট বলা হয়। তবে তাদের বন্য অঞ্চলে বেঁচে থাকা বা শক্তিকে বাধা দেয় না, কারণ এই কালো বাঘগুলি উপপ্রজাতির অন্তর্গত নয়। পিওর ব্ল্যাক ডিয়ার। তবে যদিও এটি একটি ফ্যান্টাসি সিনেমার একটি দৃশ্যের মতো মনে হতে পারে, তবে এই হরিণগুলি এমন একটি জিনিস যা তারা মেলানিস্টিক হোয়াইট টেল নামে পরিচিত। তবে এই খামারিরা যা সত্যি তাদের যত্ন নেয়, এমনকি সাধারণ হরিণ শিকারীরাও উদযাপন করে। তবে এই হরিণগুলি যুক্ত বাদামি এবং সাদা রঙের স্বতন্ত্র বৈচিত্র্যের অভাব রয়েছে, যেখানে বেশিরভাগ মেলানিস্টিক হরিণের তাদের পুরো শরীরই কালো থাকে, যদিও কারো লেজের আশেপাশের চুলের ব্যতিক্রম থাকতে পারে। তবে বিশুদ্ধ কালো হরিণ একটি বিরল এলোমেলো জেনেটিক মিউটেশন, কিন্তু তাদের রং নিয়মিত হরিণের থেকে অন্য কোনো পার্থক্য নেই। পেইন্টেড ব্যাড। এই কমলা রঙের বাদুরগুলি একটি দুর্দান্ত এবং স্বাভাবিক রঙের প্রাণী। বিশেষ করে এই বাদুরগুলি বাংলাদেশ, চীন, ভারত, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ভিয়েতনামের মতো দেশগুলিতে পাওয়া যায় এবং সূক্ষ্ম জায়গায় পাওয়া যায়। তবে এই চমৎকার রঙের প্রাণীটি, যা প্রথমে 1888 সালে দেখা গিয়েছিল এবং এটি বাংলাদেশে আবিষ্কৃত হওয়ার পরে এটি বিলুপ্ত হয়ে গেছে বলে বিশ্বাস করা হয়েছিল। তবে 2021 সালে জুন মাসে মাদ্রাপুর ন্যাশনাল পার্কে 131 বছর পরে আবার পুনরায় আবিষ্কৃত হয়েছিল, যেখানে অন্য বাদুরের মতো তাদের দেহ এবং লেজের দৈর্ঘ্য একই রকম, যা 3 থেকে 5.5 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। তবে তারা সাধারণ উজ্জ্বল কমলা এবং স্কারলেট প্লাজমের কালো ডানা সহ তাদের আঙ্গুল বরাবর আরো কমলা থাকে এবং একটি ভঙ্গুর আকার থাকে, যাদের সম্পর্কে অদ্ভুতভাবে 38টি দাঁতও শুনেছেন, যা সঠিক সময়ে কাজে আসে এবং পোকামাকড়ের ওপরে ঝাঁকুনি দেয়। তবে মজার বিষয় হলো, এরা নিশাচর প্রাণী যারা বয়স্ক পুরুষদের বিরক্ত করাকে ঘৃণা করে। তবে এই প্রাণী মহিলারা, যারা পুরুষের তুলনায় অনেক বেশি উজ্জ্বল হয়ে থাকে। হোয়াইট অ্যালিগেটর। তবে এটি হলো ক্লাইড, যা একটি অ্যালবিনো পুরুষ অ্যালিগেটর, যা ক্যালিফোর্নিয়ার একাডেমি অফ সায়েন্স প্রথমে এই অ্যালবিনো অ্যালিগেটরকে 15 সেপ্টেম্বর 1995 সালে ফ্লোরিডা থেকে ছিনিয়ে আনা হয়েছিল, যেখানে তাদের পূর্বসূরি ক্লাইড তার বর্ণহীন ত্বকের কারণে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, কারণ সে তার পরিবেশ ছদ্মবেশে রাখতে পারে না, যার কারণে 2008 সালে এই ক্লাইডের বেঁচে থাকার খুব কম সম্ভাবনা ছিল। পরবর্তীতে ক্যালিফোর্নিয়া একাডেমি অফ সায়েন্সের স্থানান্তরিত হয় এবং 2009 সালে এই ক্লাইডের ডানা আঙ্গুলের নখ কাটা হয়। অ্যালবিনো এল্ক। বন্ধুরা, এই প্রাণীটি সম্পর্কে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এটি একটি পৃথিবীর বিরল প্রাণী, যেগুলি প্রতি 50,000 জন্মের একবার করে ঘটে থাকে এবং মনে করা হয় একজন প্রাকৃতিক ফটোগ্রাফার তার এই বিরল দৃশ্যগুলির একটিতে এই প্রাণীটিকে ক্যাপচার করেছিলেন, যা অসাধারণের চেয়ে কম নয়, এবং তার ভাগ্যকে বিশ্বাস করতে পারেনি যখন এই প্রাণীটি সন্ধানে কিছুক্ষণের জন্য এই এলাকার মধ্যে এই প্রাণীটিকে হাঁটতে দেখেছিলেন। তবে এই প্রাণীগুলো সম্পর্কে পশ্চিম সুইডেনের আশেপাশে থাকার গুজব শুনেছিলেন এবং এটি সৌভাগ্যবশত খুঁজে পেয়েছিলেন, যার কারণে আমরা এই পৌরাণিক চেয়ারের অ্যালক দেখার সুযোগ পেলাম, যে প্রাণীটির মাথা থেকে খুর পর্যন্ত সাদা এবং শিংগুলি অন্যান্য রঙের স্কিমের ব্যতিক্রম নয়। তাদের এই রং লুসিজম বা লুসিজমের কারণে বলে মনে করা হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এখনই বঙ্গ টিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করুন, যার ফলে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন।